আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে হাজির। আমি রোমান দেখাবো 348 লিটার ওয়ালটন রেফ্রিজারেটর, যার মডেল হচ্ছে Wfc-3d8-gdeh ইনভার্টার। এই ফ্রিজটি কিভাবে চালানো লাগবে এবং কোন ফাংশনের কি কাজ তাই থাকছে আজকের ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে 3d8-gdeh ইনভার্টার ফ্রিজটি, 348 লিটার 348 লিটারের ফ্রিজটি। এই ফ্রিজটি আপনারা কিভাবে বিদ্যুৎ সংযোগ দিবেন এবং কতক্ষণ পর কেনার কতক্ষণ পর আপনারা সংযোগ দিবেন এবং কতক্ষণ কত ভলিউমে রাখবেন সেই বিষয়টা আমরা এখন দেখাবো পুরো ভিডিওতে। সেলিম ভাই যান, ওইখানে লাইনটা দেন, এই যে আরে একটু আস্তে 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 দেখেন। হ্যাঁ, এই যে ফ্রিজের সুইচটা সুইচটা বন্ধ করেন। হ্যাঁ, বন্ধ করে এই যে ফ্রিজের লাইনটা এইভাবে দিয়ে দিবেন। দেবার হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে অন করে দেন। হ্যাঁ, ঠিক আছে সেলিম ভাই দেখান আপনি প্রথমত কি করবেন। ফ্রিজে তো লাইন দেওয়া হয়েছে, ঠিক আছে না? এখন আপনি দেখান যে আমরা এই যে এই ফাংশনগুলি কিভাবে কি কাজ করবো। এটার মধ্যে লাইন দেওয়ার সর্বপ্রথম এটা লক হয়ে থাকবে, এটা সিস্টেম লক। এই সিস্টেম লকটা প্রথমে ছুটাইতে হবে, 3 থেকে 5 সেকেন্ড ধরে রাখতে হবে। এই ছুটছি লকটা ছুটার পরে আপনার এই যে সেট লেভেলে যেতে হবে। সেট লেভেলে হচ্ছে আপনি কমাইবেন বাড়াবেন, এই দেখেন 2, 3, 4, 5। উনি কত রাখলে প্রথম নিয়ে বাসায় নিয়ে 5 ঘন্টা ফুল পাওয়ারে রাখতে হবে। তাহলে এখন কি পাশে ভলিউম পাশে আছে? হ্যাঁ, পাশে আছে। তাহলে এই পাশেই থাকবো 5 ঘন্টা, এই 3 ঘন্টা পর্যন্ত না? কত? 5 ঘন্টা। আচ্ছা, তাহলে ফুল ভলিউমে 5 ঘন্টা পর্যন্ত চালাইতে হবে। 5 ঘন্টা পরে কি করবে? তো 5 ঘন্টা পরে আবার উনি 3-এ দিয়ে দিবে। 1, 2, 3 3-এ সবসময় 3-এ চলবে সবসময়। এইটা তখন 3-এ অথবা 5-এ দেওয়ার পর উনি আবার লক করবে কিভাবে? অনেক সময় বলে বাচ্চারা টাচ ধইরা ভলিউম বাড়াইবো কমাইবো, অনেক সমস্যা করতে পারে। এটা আপনার লক করতে হবে না, এটা হচ্ছে অটোমেটিক 20 সেকেন্ড পরে এটা লক হয়ে যাবে। যে কোনো কারণে আবার কমাতে হয় বাড়াতে হয়, লকটা হয়ে গেলে তখন আবার এই 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ড ধরে রাখলে লকটা খুলবে। আর যদি করতেও চায় তাহলে 3 থেকে 5 সেকেন্ড ধরে রাখলে লক করতে পারবে। আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে ভলিউম বাড়ানোর পর অথবা কমানোর পর ওই লকে আর টাচ করার দরকার নেই, অটো লক হয়ে যাবে। কিন্তু আবার যখন ভলিউম যখন আমি 1 ঘন্টা 2 ঘন্টা অথবা 2 দিন অথবা 3 দিন পর আমি যখন ফ্রিজটা আবার লক মানে ভলিউম বাড়াইতে কমাইতে চাই, তখন ওই লক খুলে নিতে হবে। ওই 3 থেকে 5 সেকেন্ড ধরে রাখলেই লক খুলে যাবে নিজে লক। আর এইটার কাজ কি? যে বুস্টার কুলিং এর কাজ হয়েছে আপনার কোনো যে মাল বেশি দ্রুত ঠান্ডা করার জন্য, তখন এর মধ্যে টিপ দিলে আপনার এটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, তাহলে বুস্টার কুলিং হইতেছে কি কোনো কারণে ফ্রিজ দেখা যায় এরকম হয় একসাথে অনেক গোস্ত মাছের বাজার আমরা একদিনে করি। ওই দিন যখন ফুল বাজারটা বা মাছ মাংস আমরা ফ্রিজে রাখবো, তখন আমরা ওই বুস্টার কুলিংটা ব্যবহার করতে পারি। বুস্টার কুলিং ব্যবহার করলে ঠান্ডা পুরোপুরি হইয়া অটো আবার ওই নর্মাল লেভেলে চলে আসবো, তখন কিন্তু আর কিছু কাজ করার দরকার নেই, কোনো কাজ করার দরকার নেই, তাই না? বললাম যে গরম হওয়াটা স্বাভাবিক, গরম হইলে ভয়ের কিছু নাই, গরম হবে আবার অটোমেটিকলি ঠান্ডা হবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে কি আপনারা অনেক সময় দেখা গেল ফ্রিজ বন্ধ করলেন, কোনো না কোনো কারণে বন্ধ করতে হয়, বন্ধ করলে সেক্ষেত্রে সাথে সাথে অন করা যাবে না, ন্যূনতম 10 মিনিট সময় নিয়ে তারপর আবার অন করবেন। আবার এরকম হয় অনেক সময় দেখা গেল আপনি এই রুম থেকে ফ্রিজটা অন্য রুমে নিয়ে যাবেন, সেক্ষেত্রে 1 ঘন্টা পরে অন করবেন। আপনি অন্য রুমে নেওয়ার পর 1 ঘন্টা পরে আবার অন করবেন। আবার এরকম হয় বাসা চেঞ্জ করলেন, হয় না? অনেক সময় এই বাসায় বাড়া আমরা আছি, অন্য বাসায় যাব, তো সেই ক্ষেত্রে ফ্রিজটা বাসায় নেওয়ার পর ন্যূনতম 3 ঘন্টা পরে আবার অন করতে হবে। এই হচ্ছে ফ্রিজের আরও কিছু তথ্য। আর হচ্ছে গিয়ে আপনার ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে বলতেছি। ফ্রিজ আপনার কম্প্রেসার হচ্ছে 12 বছর, আর আপনার স্পেয়ার পার্টস হচ্ছে 4 বছর, ডোর হচ্ছে 3 বছর, আর আফটার সেল সার্ভিস হচ্ছে 5 বছর। এই হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি।
সহ ওয়ালটনের সকল পণ্য পাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস তো বললামই, আর মোবাইল নাম্বারটা হচ্ছে স্ক্রিনে থাকবে, আপনারা এই স্ক্রিন থেকে মোবাইল নাম্বার নিয়ে আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আর সকল মালামাল ক্রয়ের পর হোম সার্ভিসের আছে সুব্যবস্থা, বিশেষ সুব্যবস্থা আছে। আজকের মতো এখানেই রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।